Welcome to SAMIM'S world. In this video, I am going to discuss a newspaper report on Sikkim flash flood. কোশ্চেনটি হবে এইভাবে, write a newspaper report within 100 words on Sikkim flash flood. সিকিম ফ্ল্যাশ ফ্লাড নিয়ে একটি সংবাদপত্রের প্রতিবেদন লিখুন 100 শব্দের মধ্যে। এই ভিডিওতে সিকিম ফ্ল্যাশ ফ্লাড ডিসকাস করেছি, তার সাথে সাথে বাংলায় অনুবাদ করেছি। এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমে একটি হেডলাইন দিতে হবে। এখানে হেডলাইন দেওয়া আছে ফ্ল্যাশ ফ্লাড ইন সিকিম 14 ডাইড। তারপরে এদিকে বাই লেখার পরে স্টাফ রিপোর্টার অথবা নিজের নামও লিখতে পারো। গ্যাংটক অক্টোবর 5। এখানে বলে রাখি যে ইভেন্ট এর রিপোর্ট করছো সেই ইভেন্টের ডেট তার কাছাকাছি সময় লিখতে হবে, অর্থাৎ 2-1 দিন পরের ডেট। An unprecedented flash flood ravaged 4 districts of northeastern state Sikkim in the month of October 4. এক অভূতপূর্ব আকস্মিক বন্যায় উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সিকিমের 4টি জেলা বিধ্বস্ত হয়েছে ইন দ্য মান্থ অফ অক্টোবর 4, অক্টোবর মাসের 4 তারিখে। এখানে ইভেন্টটি হয়েছে 4 তারিখ আর এখানে রিপোর্ট করছি 5 তারিখে, অর্থাৎ একদিন পরের ডেট দিয়েছে। At least 14 people lost their lives, কমপক্ষে 14 জন মারা গেছে। Many more were reported missing, including 23 army personnel, and more than 3,773 people had been displaced. অনেকে নিখোঁজ হয়েছে, 23 জন সেনাকর্মী সহ, এবং 3,773 জনেরও বেশি ডিসপ্লেসড, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। Several people are injured and more than 22,000 people have been directly affected. কিছু মানুষ আহত হয়েছে এবং 22,000-এরও বেশি জন সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। Schools, colleges, universities, government offices, rail stations and airports were shut down. স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, গভর্নমেন্ট অফিস, রেল স্টেশন এবং এয়ারপোর্টস বন্ধ করে দেওয়া হয়েছিল। In the recent devastating flash flood hit areas were like Mangan, Gangtok, Pakyang, Namchi and etc. সাম্প্রতিক বিধ্বংসী ফ্ল্যাশ বন্যায় কবলিত এলাকাগুলি ছিল যেমন ম্যাঙ্গান, গ্যাংটক, পাকিয়াং, নামচি এবং ইত্যাদি। Heavy rainfall over Lonak Lake, which triggered the lake outburst, was the cause of this natural calamity. লোনাক লেকের উপর প্রবল বৃষ্টিপাতের ফলে লেকটি ফেটে যায়, এই ছিল প্রাকৃতিক দুর্যোগের কারণ। 14 bridges have been collapsed. 14টি সেতু ভেঙে পড়েছে, and National Highway 10, which connects Gangtok to Siliguri, has been entirely washed away. এবং জাতীয় সড়ক 10 যেটা গ্যাংটককে শিলিগুড়ি থেকে সংযুক্ত করত সম্পূর্ণ ভেসে গেছে। And Gangtok was totally cut off by road. এবং গ্যাংটক পুরোপুরিভাবে রাস্তায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। Over 3,000 tourists stuck in the flood-stricken area. 3,000-এর বেশি পর্যটক বন্যায় কবলিত এলাকায় আটকে পড়েছে। The state government set up many relief camps in 4 affected districts. রাজ্য সরকার 4টি ক্ষতিগ্রস্ত জেলায় ত্রাণ শিবির নির্মাণ করেছেন। To accommodate the flood victims, বন্যায় দুর্গতদের থাকার জন্য। Sikkim Chief Minister Prem Singh Tamang on Friday announced an ex gratia compensation of ₹4 lakh. সিকিম চিফ মিনিস্টার শুক্রবারে ঘোষণা করেছেন 4 লক্ষ টাকার ক্ষতিপূরণ টু দ্য ফ্যামিলি অফ দোজ হু ডাইড ইন দ্য ফ্ল্যাশ ফ্লাড ইন দ্য স্টেট। সেই সমস্ত পরিবারকে যারা রাজ্যের ফ্ল্যাশ বন্যায় মারা গেছেন। He also announced an immediate relief of ₹2,000
তিনি তাৎক্ষণিক 2000 টাকার ত্রাণ ও ঘোষণা করেছেন। ইচ টু অল দোজ হু আর বিং শেল্টার্ড ইন রিলিফ ক্যাম্পস, যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাদের প্রত্যেককে। তো এই ছিল ফ্ল্যাশ ফ্ল্যাড নিউজ পেপার রিপোর্ট রাইটিং। এই রিপোর্টটি তোমরা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো। সো কিপ ওয়াচিং, হ্যাভ এ গুড ডে।